হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইদানিং অনেকটাই গরম পড়েছে, আর এই অতিরিক্ত গরমে অবশ্যই পাখিকে কিছু খাবার দিতে হবে, মানে অতিরিক্ত যে খাবারগুলো আর কি, এই খাবার দিতে হবে। তাছাড়া এই অতিরিক্ত গরমের ফলে পাখি কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মূল বিষয়টি নিশ্চয়ই আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে পাখির অতিরিক্ত গরমের যে খাবারগুলো দেওয়া খুবই প্রয়োজন এবং যে খাবারগুলো পাখিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করে। তো এই বিষয়টি নিয়ে আজকে আমি ভিডিওতে বলার চেষ্টা করব। তো মূলত আমি এমন 5টি খাবার নিয়ে কথা বলবো আজকে এবং আপনাদের বিস্তারিত বোঝাবো আপনারা এই খাবারগুলো কিভাবে তৈরি করতে পারেন এবং কিভাবে পাখিকে দিতে পারেন। তো এই সম্পূর্ণ বিষয়টি, এর জন্য হয়তো ভিডিওটি একটু বড় হবে, তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ কোনো স্কিপ না করে দেখেন। আশা করি এতে করে আপনাদের উপকার হবে। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওর দিকে যাই। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অতিরিক্ত গরমের ফলে প্রধান যে 5টি খাবার আপনারা পাখিকে অবশ্যই দেবেন, তো তার মধ্যে প্রথম এবং প্রধান যে খাবারটি সেটি হচ্ছে অ্যালোভেরা, অর্থাৎ ঘৃতকুমারী দ্রবণ। ঘৃতকুমারী এটা আমরা সবাই হয়তো বা চেনেন। তো এটা পাখির জন্য খুবই উপকারী। এই ঘৃতকুমারীর দ্রবণ আপনারা চাইলে সরাসরি ঘৃতকুমারী কেটে পাখি খাঁচায় দিতে পারেন, অথবা ঘৃতকুমারীর দ্রবণ তৈরি করেও দিতে পারেন। তো দুইভাবেই এটা পাখিকে দেওয়া যায়। তো অনেক সময় পাখি হয়তো এই ঘৃতকুমারী পুরোটাই দিলে খেতে চায় না, কারণ নতুন অবস্থায় এটা পাখি খাবে না। আপনারা এটা দ্রবণ তৈরি করে দিলে এটা পাখি বেশ ভালো খাবে। তো এটা দ্রবণ তৈরি করার যে পদ্ধতি সেটা হচ্ছে, প্রথমে আপনাকে ঘৃতকুমারীর যে ডাল থাকে আর কি, এটা থেকে উপরে যে সবুজ ছাল বা সবুজ যে অংশটা, এটা তুলে ফেলতে হবে। তুলে ফেলার পর ভিতরের যে জেল অংশটা রয়েছে, এটা আপনাকে চামচ দিয়ে বা যে কোনো কিছু দিয়ে তুলে নিতে হবে। তো এই জেল অংশটা আপনারা নির্দিষ্ট পরিমাণ পানির সাথে মিশিয়ে ব্লেন্ড করে নেবেন, অথবা ব্লেন্ডার না থাকলে আপনারা এই জেল অংশটা পানির সাথে মিশিয়ে চামচ অথবা অন্য কিছু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই এটা পানির সাথে মোটামুটিভাবে মিশে যাবে। এবং পানিটা দেখতে একটু আঠালো, মানে থকথকে হবে। তো এই পানিটাই আপনারা সরাসরি পাখিকে দিতে পারেন এবং এটা পাখির খাঁচায় 6 ঘন্টা রাখার চেষ্টা করবেন। 6 ঘন্টা পরে এটা ফেলে দেবেন এবং স্বাভাবিক পানি যেটা সেটা দেবেন। তো এটা হচ্ছে ঘৃতকুমারীর দ্রবণ। এবং ঘৃতকুমারীর দ্রবণ আপনারা চাইলে এটা সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন এবং অতিরিক্ত গরমের সময় আপনারা প্রতিদিন দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখা দরকার যে এই দ্রবণটা 6 ঘন্টার বেশি পাখির খাঁচায় রাখা ঠিক হবে না। তো দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হচ্ছে সফট ফুড। সফট ফুড পাখির জন্য প্রয়োজনীয় একটি খাবার। শুধুমাত্র সিড মিক্সের উপর পাখি পালন করলে তা থেকে কিন্তু মোটেও ভালো রেজাল্ট পাওয়া যায় না। অনেকেই ধারণা করে থাকি যে অতিরিক্ত গরমে সফট ফুড পাখিকে না দেওয়াই ভালো হবে, কারণ এটা দেওয়ার ফলে হয়তোবা পাখির চর্বি বেড়ে যাবে, তো যার ফলে পাখির হিট স্ট্রোক করার প্রবণতাও বেড়ে যাবে। এমনটি মোটেও নয়, কারণ সফট ফুডে অতিরিক্ত প্রোটিন বা অতিরিক্ত ফ্যাট থাকে না, তো এটা পাখির জন্য অবশ্যই নিরাপদ। সফট ফুড গরম এবং শীত সব সময় আপনারা পাখিকে দিবেন, কারণ সফট ফুড পাখির ফিটনেস ঠিক রাখতে বেশ কার্যকরী। তো 3 নম্বরে যে খাবারটি সেটা হচ্ছে শাকসবজি এবং ফল। শাকসবজি এটা সবসময় পাখিকে দেওয়া যাবে, শীতকাল গরমকাল সবসময় পাখিকে দেওয়া যায় এবং বিশেষ করে গরমকালে শাকসবজি আপনারা অবশ্যই পাখিকে দেবেন। অন্তত সপ্তাহে 2 দিন পাখিকে শাকসবজি দিতে হবে, আর 1 দিন ফল অবশ্যই দিতে হবে, কারণ শাকসবজি এবং ফলে প্রচুর পরিমাণে পানি থাকে এবং তার সাথে অনেক মিনারেলস থাকে, আর ভিটামিন তো অবশ্যই থাকে। তো এই মিনারেলস এবং যে পানি থাকে শাকসবজিতে, এগুলো পাখির জন্য এই গরমে খুবই উপকারী। তো আপনারা অবশ্যই পাখিকে অন্তত সপ্তাহে 2 দিন শাকসবজি দিবেন এবং 1 দিন ফল দিবেন, যে কোনো একটি ফল এবং যে কোনো শাকসবজি, অবশ্যই বীজ ছাড়া সবজি, এগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে শাকসবজি এটা সফট ফুডের সাথেও দিতে পারেন। আমি একসাথে সফট ফুডের সাথে দিয়ে দিই এবং মাঝে মাঝে অঙ্কুরিত বীজ বা এগুলোর সাথেও আমি শাকসবজি দিয়ে দিই। সফট ফুডের সাথে শাকসবজি দিতে হলে অবশ্যই আপনাকে শাকসবজি কুচি করে কেটে দিতে হবে, তাহলে পাখি ভালো খাবে। আর যদি সফট ফুডের সাথে না দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা
সবজিগুলো কুচি করে কেটে দিতে পারেন। শাক আপনাদের কাটার প্রয়োজন হবে না, শাক এমনিতে দিতে পারেন। আর ফল দেওয়ার ব্যাপারে একটি বিষয় সতর্ক থাকতে হবে, অবশ্যই ফলগুলো বীজ ছাড়া দিতে হবে। কোনো ফলেরই আপনারা বীজ সহ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই বীজগুলো পাখির জন্য ক্ষতিকর। আপেল বা অন্য যে কোনো ফল বলেন, বীজ ছাড়া দিবেন। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর অবশ্যই এই সফট ফুড আর এগ ফুডগুলো পাখির খাঁচায় বেশিক্ষণ ধরে রাখা যাবে না, কারণ এতে করে এখানে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে এবং যার ফলে পাখির ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই সফট ফুড, এগ ফুড এগুলো 3 থেকে 4 ঘন্টার বেশি পাখির খাঁচা রাখা ঠিক হবে না। তো আপনারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে কোনো সফট ফুড বা এগ ফুড যখনই যেটা পাখিকে দেন, এটা যেন 3-4 ঘন্টার মধ্যেই খাঁচা থেকে সরিয়ে ফেলা হয়। তো 4 নম্বরে যে খাবারটি রয়েছে সেটা হচ্ছে ডাবের পানি। ডাবের পানি এটা আর বলার কিছুই থাকে না। এখন তো ডাবের দাম মানে প্রচুর, তাই আমি বলবো না সবসময় ডাবের পানি দিতে। যদি সম্ভব হয় তাহলে আপনারা ডাবের পানি দিতে পারেন, কারণ ডাবের পানিতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট এবং এর সাথে অনেক মিনারেলস রয়েছে, যা পাখির জন্য খুবই দরকারি এবং খুবই উপকারী এই ডাবের পানি গরমের সময়। তো যদি আপনারা পারেন তাহলে অবশ্যই পাখিকে ডাবের পানি দিবেন। তো 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে স্যালাইন। পাখির জন্য সাধারণত যে পাখির স্যালাইনটা, এটা ব্যবহার করাই ভালো হবে মানুষের স্যালাইনের চাইতে। পাখির জন্য যে স্যালাইনটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে ইলেকট্রোমিন পাউডার এবং গ্লুকোলাইট, এই দুইটাই ব্যবহার করা যায়। এর পরিমাণটা সাধারণত 1 গ্রাম পার লিটারে হয়ে থাকে। আর অন্যান্য কোম্পানির অন্য ওষুধ হলে হয়তো বা পরিমাণে একটু কম বেশি হতে পারে, আপনারা প্যাকেটের গায়ে দেখে নেবেন। তো ইলেকট্রোমিন স্যালাইন আমি বেশি ব্যবহার করি, এটা 1 গ্রাম পার লিটারে মিশিয়ে আপনারা অতিরিক্ত গরমের দিনগুলোতে পাখিকে দিতে পারেন, অথবা গরমের সময় পাখি যখন পরিবহন করা হয়, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, তো এরপরে পাখিকে অবশ্যই ইলেকট্রোমিন স্যালাইন দিতে হবে, তাহলে পাখি তার এনার্জিটা আবার ফিরে পাবে। তো ভিউয়ার্স, এই খাবারগুলোই হচ্ছে পাখি গরমকালে গুরুত্বপূর্ণ খাবার, যেগুলো অবশ্যই আপনারা পাখিকে দেবেন। আর এই খাবারগুলোর পাশাপাশি অবশ্যই যে খাবার দিয়ে থাকেন, নর্মালি যে খাবারগুলো দেওয়া হয় সেগুলো দেবেন। আর সিড মিক্সে অবশ্যই চর্বি জাতীয় যে বীজগুলো থাকবে সেগুলো কমিয়ে দেবেন। আর এগ ফুড দেওয়ার পরিমাণটাও কমিয়ে দেবেন, কারণ অতিরিক্ত গরমের সময় এগ ফুড না দেওয়াটাই ভালো হবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। আমি চেষ্টা করব সেইগুলোর উপর পরবর্তীতে আপনাদের জানানোর বা ভিডিও তৈরি করার। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।